মেসেঞ্জারে নিজের ইচ্ছামতো রিংটোন সেট করতে পারবেন। গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি রিংটোনে চলে আসছি। এটা হচ্ছে মেসেঞ্জারের একটা সেটিং, ছোট্ট একটা সেটিং। আমি সম্পূর্ণ ভিডিওতে আমি দেখাই দেবো যে কীভাবে এই প্রসেসটা কমপ্লিট করবেন। আপনারা নিজের ইচ্ছামতো যে কোনো একটা রিংটোন এখানে বসিয়ে দিতে পারবেন, ঠিক আছে? যেভাবে আমরা সিমে কল আসলে যে রিংটোনগুলো আমরা সেট করি বিভিন্ন গান টান বা এটা সেটা, ঠিক আছে? তো দেখুন এখানে যদি আমরা মেসেঞ্জারে এই রিংটোনগুলো দেখাই তাহলে হচ্ছে এগুলো শুধুমাত্র মেসেঞ্জার রিংটোন। এগুলো নিচের দিকে যদি আসি শুধুমাত্র মেসেঞ্জারে, ঠিক আছে? কিন্তু এইখানে কিন্তু অন্য কোনো অপশন নাই যে আমরা যে কোনো একটা সিলেক্ট করে ওইখান থেকে আমরা নিয়ে আসবো। তো এখন কথা হচ্ছে যেহেতু এখানে অন্য কোনো রিংটোন নাই সেহেতু আমাদেরকে অন্য উপায়ে ট্রাই করতে হবে। যেমন এখান থেকে আমি একটু যদি দেখাই, শুরু থেকে দেখাই, তো ফার্স্টে আমরা কি করব, মেসেঞ্জারে ক্লিক করব, ঠিক আছে? মেসেঞ্জারে ঢুকবো, ঠিক আছে? মেসেঞ্জারে আসার পরে এখান থেকে আমরা যাবো এই যে থ্রি ডট আইকনটা আছে এখানে আমরা চলে যাবো। এখান থেকে চলে যাওয়ার পরে আবার হচ্ছে আমরা এখান থেকে জাস্ট এই যে সেটিং আছে সেটিংয়ে টাচ করব। তারপর হচ্ছে এখান থেকে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। তারপর হচ্ছে এখান থেকে আমরা এই যে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড এখানে টাচ করবো, ঠিক আছে? তো এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নোটিফিকেশন আছে যেগুলোকে আপনার অন করে দিতে হবে। এটা অন করতে হবে, এটাও মানে এটা ছাড়া বাকি সবগুলো হচ্ছে আপনারা অন করে দেবেন, ঠিক আছে? তারপর হচ্ছে সিম্পলি আপনাকে আরেকটা কাজ করতে হবে। এটা হচ্ছে আপনার এইখানে এই যে কাস্টমাইজ নোটিফিকেশন এখানে একটু টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখবেন যে আপনার সম্পূর্ণ প্রসেসগুলা ঠিক আছে কিনা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন শুধুমাত্র আমার একটা অপশন অফ আছে আর বাকিগুলা কিন্তু এখানে অন আছে, ঠিক আছে? জাস্ট একটু ব্যাক করলাম, তারপর হচ্ছে দেখবো যে এখানে সব ঠিক আছে কিনা। আমরা আবার হচ্ছে কাস্টমাইজ এই যে কাস্টমাইজ নোটিফিকেশন আবার টাচ করব। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে আবার সাউন্ড নামে একটা অপশন আছে, ঠিক আছে? তো আমরা জাস্ট সাউন্ডে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখানে একটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে কাস্টম রিংটোন। কাস্টম রিংটোনটা হচ্ছে আপনি আপনার ফোনে যে রিংটোনগুলো আছে সেগুলো এখান থেকে নিতে পারবেন। আর এখানে হচ্ছে নিচেরগুলা এগুলা মেসেঞ্জারের সেটিংয়ে যে রিংটোনগুলো থাকে সেটা, ঠিক আছে? এখন আমরা এখান থেকে জাস্ট কী করবো, এই যে কাস্টম রিংটোন এখানে টাচ করব। এখানে টাচ করে আমাদের যে গ্যালারিতে বা আমাদের ফোনে যে রিংটোনগুলো আছে এখান থেকে একটা রিংটোন এখান থেকে আমরা নিয়ে তারপর হচ্ছে এখান থেকে দিয়ে দেবো, ঠিক আছে? যেহেতু আমার এখানে রিংটোন খুব একটা ডাউনলোড করা নাই, তো জাস্ট এখান থেকে আমি কোনোটা সিলেক্ট করব না, এখান থেকে জাস্ট এমনি একটা দিলাম, দিয়ে এখান থেকে ব্যাক করে আসবেন। ব্যাক করে আসার পরই আপনার কাজ শেষ হয়ে গেছে, ঠিক আছে? এখন আর কোনো কাজ করতে হবে না। তারপর হচ্ছে এখান থেকে ব্যাক করে দিবেন। আপনার যখন কল আসবে তখন আপনি যে রিংটোনটা সেট করলেন সেটি কিন্তু আপনার সিমে যখন কল আসে, যখন আপনি একটা রিংটোন সেট করে রাখেন সেটি কিন্তু আপনার মেসেঞ্জারে শুনতে পারবেন, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আর বুঝে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। থ্যাংক ইউ সো মাচ ফর এভরিথিং। দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।